রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ ও রাবণের সহিত কথোপকথন পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ভঙ্গ দিয়া গেল রক্ষ, পেয়ে অপমান, পাত্রমিত্র লয়ে বৈশে করিয়া দেয়ান। ৩৬ কোটি সেনানী চৌদিকে বেষ্টন, সভা মধ্যে সিংহাসনে বসিল রাবণ। রাবণ বলে, বুঝিনু দেবতার ফন্দি, এতদিনে গোড়াইল যা বলিল নন্দী। কুবেরে জিনিয়া আসি কৈলাস শিখরে, নন্দী দাঁড়িয়াছিল শিবের দুয়ারে। শিব দুর্গা দর্শনে বাসনা আমার, বিস্তর কহিনু নন্দী না ছাড়িল তার। বিকৃতি বানর মুখ, নন্দী যে দুয়ারি, মুখ পানে চাহি তারে দিলাম টিটকারি। নন্দী কোপে করি মোরে দিল অভিশাপ, সেই সাপে পায় এত মনেতে সন্তাপ। নন্দী কহিলে, আমি শিবের কিঙ্কর, মোরে উপহাস করো দুষ্ট নিশাচর। বানর বদন দেখি কইলি উপহাস, এই মুখেই হবে তোর সব অংশে বিনাশ। ফলিল নন্দীর সাপ এতদিন পরে, পরাজয় করিলে বনের বানরে। করেছে বিস্তর তপ, হইতে অমর, অমর হইতে ব্রহ্মা নাহি দিল বর। এই বর দিল ব্রহ্মা হইয়া সদয়, যক্ষ রক্ষ দেবতা গন্ধর্বে নাহি ভয়। সবারে জিনিব রণে মাগিলাম বর, সবে মাত্র বাকি ছিল নর ও বানর। ভেবেছিনু ভক্ষ মধ্যে এরা দুইজন, কে জানে বানর নর দুর্জয় এমন। পুনঃ ব্রহ্মা বর দিলা অনুকূল হয়ে, কাটা মুন্ডু জোড়া যাবে স্কন্ধেতে আসিয়ে। দেব দানব গন্ধর্বতে তোর নাহি ডর, সব অংশে মারিবে তোরে নর ও বানর। ব্রহ্মার বচন মোরে কভু নহে আন, এতদিনে পাইলাম বড় অপমান। সর্বাঙ্গ পুড়েছে মোর মনুষ্যের বাণে, রাজা হয়ে হারিলাম জিনে কোঞ্চনে। নিদ্রা যায় কুম্ভকর্ণ জাগিবে কবে, বিচার করিয়া দেখো সভাখণ্ড সবে। যায় অর্ধ লঙ্কাপুরী কুম্ভকর্ণ ভুগে, ৬ মাস নিদ্রা যায় একদিন জাগে। ৫ মাস গত নিদ্রা ১ মাস আছে, আজই লঙ্কা মজিবে কি করিবে সে পাছে। কুম্ভকর্ণে জাগাইয়া করহ যতন, প্রাণ সত্ত্বে মোর যেন হয় সচেতন। এত যদি আজ্ঞা দিল রাজা লঙ্কেশ্বর, ৩ লক্ষ রক্ষ চলে কুম্ভকর্ণ ঘর। ভক্ষদ্রব্য মদ্য মাংস অনেক প্রকার, সুগন্ধ চন্দন পুষ্প আনে ভারে ভার। পালে পালে মহিষ হরিণ আনে কত, ছাগল গাড়র নাহি হয় পরিমিত। সোনার নির্মিত গৃহ অতি মনোহর, বিশ্বকর্মা নির্মিত বিচিত্র বহুতর। রত্ন খাটে কুম্ভকর্ণ দিয়া অচেতন, নাকের নিঃশ্বাস যেন প্রলয় পবন। দুয়ারের নিকটেতে যে রাক্ষস আসে, উড়াইয়া ফেলে তারে নাকের নিঃশ্বাসে। টানিয়া নিঃশ্বাস যাবে তুলে নিশাচর, রাক্ষস কতেক ঢোকে নাকের ভেতর। যেসব রাক্ষস জানে সন্ধি উপদেশ, অনেক শক্তিতে ঘরে করিল প্রবেশ। মদ্য তোলে ৭ তাল বৃক্ষের সমান, মুখের গহর যেন পাতাল প্রমাণ। অঙ্গভঙ্গে অলসে যখন তুলে হায়, মুখের গভীর যেন বড় গড় খায়। কি রূপে কুম্ভকর্ণের হবে নিদ্রাভঙ্গ, কত শত নিশাচর করে কত রঙ্গ। নিদ্রা যায় কুম্ভকর্ণ কর্ণ নাহি নড়ে, ঘোড়া ঘোড়া চন্দন ঢালিয়া দিল বুকে। সুগন্ধি শীতল আরো নিদ্রা যায় সুখে, বাজায় কর্ণের কাছে ৩ লক্ষ শাঁখ। দ্বিগুণ বাড়িল আরো নাসিকার ডাক, শাঁখ নাক গর্জনে গভীর মহাশব্দ। শঙ্কায় লঙ্কায় লোক হয়ে রহে স্তব্ধ। পালে পালে আনিলে ছাগল গাড়র, প্রবেশ করায় তার নাকের ভেতর। তিল অর্ধ নাসারন্ধে রহিতে না পারে, নিঃশ্বাসে পড়িল উড়ে
দিক দিগন্তরে। যতেক প্রবন্ধ করে নিশাচরগণে, ব্রহ্মাবরে নিদ্রা যায় কিছু নাহি জানে। রাবণ গোচর বার্তা করিল সত্তরে, রাজাজ্ঞাতে রাক্ষসেরা চারিভিতে মারে। রাজভ্রাতা বলি কেহ নাহি করে ডর, বুকের ওপরে মারে বৃক্ষ ও পাথর। মুষল মুদগর কেহ অঙ্গে মারে তেড়ে, সারা শীতে মাংস টানে শেল শুল ফুড়ে। কেহ কামড়ায় কেহ চুলে ধরি টানে, ব্রহ্মসাপে নিদ্রা যায় কিছুই না জানে। মারি খেয়ে কুম্ভকর্ণ হইল বিবর্ণ, সকল রাক্ষস বলে মোল কুম্ভকর্ণ। মহোদর বলে এক যুক্তি মনে গণি, লঙ্কার ভিতর হইতে আনহ কামিনী। সোয়ারও সে সবাকারে কুম্ভকর্ণ পাশে, আপনি জাগিবে বীর নারীর পরশে। এত বলি সব বীর ধাইল সত্তর, বিদ্যাধরী তুল্লা নারী আনিল বিস্তর। তাহারা শুইল কুম্ভকর্ণের আসনে, সর্বাঙ্গ করিল তার লেপন চন্দনে। তার পাশে কন্যা সব করে আলিঙ্গন, অতি সুশীতল লাগে কন্যা পরশন। এতে কুম্ভকর্ণ তাহে স্ত্রীগণ পাইয়া, পাশ ফিরে শোয় বীর অঙ্গ মোড়া দিয়া। নাকের নিঃশ্বাস যেন ঘন বহে ঝড়, ভয় পেয়ে কন্যা সব উঠিয়ে দিল রড়। মহোদর বলে এক যুক্তি অনুমানী, মদিরা মাংসের দেহ খুলিয়া ঢাকুনি। জাগাইতে না পারিবে এই সব প্রবন্ধে, আপনি জাগিবে বীর মদ্য মাংস গন্ধে। অত্যন্ত বাসুকি যেন মলিলে খায়, চন্দ্র সূর্য দুই চক্ষু দেখিয়া ডরায়। ঘূর্ণিত লোচন বীর উঠে বসে খাটে, নিদ্রাভঙ্গ হয়ে তবে কুম্ভকর্ণ ওঠে। শয্যায় বসিয়া বীর নিশাচর বলে, কি লাগিয়া নিদ্রাভঙ্গ করিলি অকালে? অকালে জাগালি মোরে ছোট নহে কাজ, কোন বেটা লঙ্ঘিল রাবণ মহারাজ। ধেয়ে গিয়া রাবণেরে বলে নিশাচর, কুম্ভকর্ণ জাগিলেন শুনো লঙ্কেশ্বর। ভাইকে দেখিতে হইল রাবণের সাধ, কুম্ভকর্ণ জানাইল রাবণ সংবাদ। শয্যা হইতে উঠে বীর চোখে দিল পানি, ভক্ষণের দ্রব্য দিল থরে থরে আনি। মদ্যপান করিলে 27 কলসি, পর্বত প্রমাণ মাংস খায় রাশি রাশি। হরিণ মহিষ বড়া সাপটিয়া ধরে, 12-13 শত পশু খায় একেবারে। কুম্ভকর্ণ বলে, বুঝিলাম অনুমানে অকালে জাগাও মোরে যাহার কারণে। কোন লাজে ইন্দ্র বেটা দিতে এলো হানা, বারে বারে হেরে যায় না ভাবে ভাবনা। ইন্দ্রের আছুক কাজ জম অতি আসে, জম হয়ে তাহারে গিলিব একগ্রাসে। বিরূপাক্ষ রাক্ষসে ধর্ম অধিষ্ঠান, জোড়ো হাতে কহে কুম্ভকর্ণ বিদ্যমান। দেবে কোপ না কর নির্দোষ পুরন্দর, প্রমাদ পড়িল যত নর ও বানর। শূর্পণখা গিয়াছিল পঞ্চবটী বনে, অগ্রে তার নাক কান কাটিল লক্ষণে। শ্রী রামের সীতা রাজা আনে সেই রোষে, সাগর ডিঙাইয়ে হনু লঙ্কাপুরে এসে। লঙ্কা দগ্ধ করিল বানর হনুমান, তুমি থাকিতে লঙ্কার এত অপমান। প্রমাদ করিছে নর বানর আসিয়ে, রাজা প্রজা রয়েছে তোমার মুখ চেয়ে। কুম্ভকর্ণ বলে, আগে জিনে আসি রণ, তবে তো ভেটিব গিয়া ভাই দশানন। এত বলি কুম্ভকর্ণ চলে রণমুখে, মহোদর ভাই গিয়া কহিছে সম্মুখে। রাজার নাহি আজ্ঞা রণে দিতে হানা, কেমনে যাইবে যুদ্ধে না করে মন্ত্রণা। যাত্রাকালে কুম্ভকর্ণ আরো খেতে চায়, রাজভোগ দ্রব্য আনি রাক্ষসে যোগায়। বহুদিন অনাহারে খায় বাড়াবাড়ি, মদ খেয়ে উখাড়িল 700 হাড়ি। নহে সে সামান্য হাড়ি কি কব বাখান, 25 বন্ধ যেন ঘর একখান। মহারক্ত কত খেলো সংখ্যা নাহি হয়, পালে পালে শুকর মনুষ্য 26। যাত্রা করি চলিলেন কুম্ভকর্ণ বীর, মেঘ হইতে সূর্য যেন হইল বাহির। পর্বত প্রমাণ উচ্চ লঙ্কার প্রাচীর, প্রাচীর জিনিয়া কুম্ভকর্ণের শরীর। চলে যায় পথে যেন সুমেরুর সমান, দেখি তো বানরের উড়িল পরাণ।
দর্শনে ভঙ্গ দিল যত কপিগণ, আশ্বাসিয়া রাখিল রাক্ষস বিভীষণ। বিভীষণ আশ্বাসে রহিল কপিগণে, রঘুনাথ জিজ্ঞাসা করেন বিভীষণে, এতদিন কোথা ছিল এই মহাবীর, ত্রিভুবন যিনি এত দুর্জয় শরীর? না বুঝে কটক আমি করিয়াছি পার, ইহার সংগ্রামে কারো নাহিক নিস্তার। বিভীষণ বলে, শুনো রাম রঘুবর, কুম্ভকর্ণ নামেতে মধ্যম সহতর, ব্রহ্মার বরেতে রাজা দশানন যুঝে, কুম্ভকর্ণ বীর বুঝে আপনার তেজে। গদা হাতে কুম্ভকর্ণ যদি করে রণ, এক দণ্ডে জিনিতে পারোয়ে ত্রিভুবন। কুম্ভকর্ণ ভূমিষ্ঠ হইল যে কালে, সুতিকা ঘরের নারীগণে ধরি কিলে। ইন্দ্রবিদ্যা ধরি আদি বিস্তর রূপসী, ধরে ধরে খায় অনেক মুনি ঋষি। কোপ করি পুরন্দর বজ্র অস্ত্র হানে, বজ্র অস্ত্র গিয়াছিল অমরের রণে। ঐরাবতের দন্ত উপারিয়া এক টানে, সেই দন্ত প্রহারিল সহস্র লোচনে। সংজ্ঞাহীন পরে ইন্দ্র ধরণী উপর, অমর কারণেতে বাঁচিল পুরন্দর। কুম্ভকর্ণ কথা শুনো রাজীব লোচন, গোকর্ণ পুরেতে তপ করি তিনজন। ব্রহ্মা বর দিলা, তবে ভাই তিনজনে, প্রথমে দিলেন বর জ্যেষ্ঠ দশাননে। ব্রহ্মা বলে, ত্রিভুবন জিনিবে রাবণ, নর বানরেতে হাতে সব অংশে নিধন। তুষ্ট হয়ে আমারে বিধাতা দিল বর, সেই বরে আমি দেখো হয়েছে অমর। বর দিতে গেল ব্রহ্মা কুম্ভকর্ণ স্থান, ইন্দ্র আদি দেবতার উড়িল পরাণ। না বরে কুম্ভকর্ণে দেখে লাগে ডর, সৃষ্টি নাশ করিবে ব্রহ্মার পেলে বর। নিদ্রা যা হয়ে অচেতন, বর শুনি শোকাকুল হইল রাবণ, কাঁদিয়া ধরিল গিয়া ব্রহ্মার চরণ। রাবণ বলে, তুমি সৃষ্টি সৃজিলে আপনি, আপনি বিনাশ কেন করো পদ্মজনী? তোমার বচন কভু না হইবে আন, তা জাগরণ প্রভু করহ বিধান। ব্রহ্মা বলে দিনুবর শুনহ রাবণ, 6 মাস নিদ্রা একদিন জাগরণ। অদ্ভুত ধরিবে বল অদ্ভুত আহার, কাঁচা নিদ্রা ভঙ্গ হলে সেই দিনই সংহার। এত বলে চতুর্মুখ করিল গমন, কুম্ভকর্ণ হইল নিদ্রায় অচেতন। স্কন্ধে করি নিবাসে আসিন 2 ভাই, কুম্ভকর্ণের কথা এই শুনহ গোসাই। কাঁচা নিদ্রা ভঙ্গ আজি হয়েছে উহার, অবশ্য তোমার হাতে হইবে সংহার। শুনি হর্ষিত হল শ্রীরাম লক্ষণ, কুম্ভকর্ণ গেল তবে ভেটিতে রাবণ। কুম্ভকর্ণে দেখিয়া রাবণ কৌতূহলী, সিংহাসন হতে উঠে করে কলাকলি। কুম্ভকর্ণ রাবণের বন্দিল চরণ, বসিতে দিলেন রাজা রত্ন সিংহাসন। কুম্ভকর্ণ বলে, তব কারি এত ডর, আজ্ঞা করো কাহারে পাঠাবো জম ঘর। রাবণ বলে, নিদ্রা যাও হয়ে অচেতন, কি রূপেতে জানিলে এতেক বিবরণ? সহদর মোরা ভগ্নী মাত্র একা, জননীর আদরে কন্যা শূর্পণখা। বিধবা হইয়া ভগ্নী কাঁদিল বিস্তর, মনে মনে বাসনা থাকিতে স্বতন্তর। শিবের সাধনা হেতু রহে স্থানান্তরে, স্থান দিয়া রাখিলাম সাগরের পারে। সঙ্গে দিনু 2 ভার খর ও দূষণ, 14,000 নিশাচর তাহার ভিড়ন। এইরূপে শূর্পণখা কিছুদিন থাকে, দৈবের নির্বন্ধ ভাই কি কব তোমাকে। দশরথ রাজা ছিল অযোধ্যায় ধাম, 4 পুত্র হয় তার জ্যেষ্ঠ পুত্র রাম। ভরতেরে দিল রাজ্য না দিল তাহারে, দুর্ভাগার পুত্র বলি দিল দূর করে। বনেতে আইল রাম হইয়া সন্ন্যাসী, সঙ্গেতে লক্ষণ ভাই ভারযাসে রূপসী। কুড়ে বেঁধেছিল রাম পঞ্চবটী বনে, শূর্পণখা গিয়াছিল পুষ্প অন্বেষণে। শূর্পণখার নাক কান কাটিল লক্ষণ, পরিতাপে যুদ্ধ করে খর দূষণ। রামচন্দ্র যুদ্ধ করি মারে সর্বজনে, ভগ্নী এসে কাঁদিলে ধরিয়া চরণে। শূর্পণখার পরিতাপ সহিতে না পারি, আমি গিয়া হরিয়া এনেছি তার নারী। বুঝিতে না পারি রাম ফেরে কত রঙ্গে, তালি করিল গিয়া রাবণের সঙ্গে। বালি ভ্রাতা সুগ্রীব সে কিষ্কিন্ধায় থাকে, কটক সঞ্চয় কইলা সেবা করি তাকে। আজ্ঞাকারী করিয়াছে যত কপিগণে, বুড়া এক ভল্লুক মিলেছে তার সনে। সেই বেটা কুমন্ত্রণা দেয় নিরন্তর, বৃক্ষ পাথরেতে বাঁধে অলঙ্ঘ সাগর। সেই বাঁধ বয়ে কপি এসেছে
সেই বাঁধ বয়ে কপি এসেছে অপার, ঘিরেছে কনক ও লঙ্কা চারিটা দুয়ার। বসেছে পশ্চিম দ্বারে সেই রাম লক্ষণ, বড় বড় নিশাচরে করিল নিধন। বড়ই দুষ্কর নর রাবণের রণ, বিপদে পড়িয়া তোমা করেছে চেতন। রাধে রাধে।